আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ আমল শ্রীকার অ্যান্ড ওয়েলকাম টু অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। আপনারা আমাদের অনেক ভিডিওর কমেন্ট সেকশনে জানতে চান 500-600 টাকার মধ্যে একটি রিলায়েবল ব্র্যান্ডের যাতে একটি ওয়ার্ড ইয়ারফোন আপনাদেরকে সাজেস্ট করি। আমাদের দেশে এই প্রাইস রেঞ্জের যত ইয়ারফোনই রয়েছে মার্কেটে মোটামুটি সবগুলোই চাইনিজ ব্র্যান্ডের, বাট আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রিলায়েবল ব্র্যান্ডের 500-600 টাকা বাজেট রেঞ্জের মধ্যে একটি ওয়ার্ড ইয়ারফোন, অ্যান্ড দিস ওয়ান ইজ ফ্রম রিয়েলমি। রিয়েলমি ব্র্যান্ড সম্পর্কে তো আপনারা সবাই জানেন, ভেরি রিলায়েবল এবং আপনারা ইজিলি ট্রাস্ট করতে পারেন। সো আজকের এই ভিডিওতে রিয়েলমি বাডস ক্লাসিকের সম্পূর্ণ ডিটেলস আমরা চেক আউট করবো। সো উইদাউট এনি ফার্দার ডিউ, লেটস বিগিন দ্য শো। রিয়েলমির এই ইয়েলো কালার থিমের প্যাকেজিং আমার কাছে সবসময় ভালো লাগে। ইট ডেফিনেটলি গিভস এক্সট্রা কন্ট্রাস্ট অন প্যাকেজিং। বক্স কন্টেন্ট হিসাবে দুইটি জিনিসই পাচ্ছি, দ্য ইয়ারফোন ইটসেলফ অ্যান্ড দ্য ইউজার ম্যানুয়াল। ফার্স্টেই পাচ্ছি একটি স্ট্র্যাপ ইয়েলো কালারের এবং এখানে রিয়েলমি ব্র্যান্ডিং করা আছে। ইয়ারফোনটির কালার কন্ট্রাস্ট অনেকটাই ইমপ্রুভ করেছে এটার জন্য। এইটা দেয়া হচ্ছে বেসিক্যালি ইয়ারফোনটিকে অর্গানাইজ করে রাখার জন্য। রিয়েলমি বাডস ক্লাসিক হচ্ছে রিয়েলমির কালেকশনের মধ্যে ওয়ান অফ দি বেস্ট সেলিং ইয়ারফোন, অ্যান্ড আমি হাতে নিয়ে বুঝতে পারতেছি ওয়াই ইট ইজ। এইটার কেবল হিসাবে ইউজ করা হচ্ছে ব্রেডেড কেবল। অন্যান্য ইয়ারফোনে যে ধরনের ব্রেডেড কেবল ইউজ করা হয় ওইগুলা থেকে রিয়েলমি বাডস ক্লাসিকের ব্রেডেড কেবলটি অনেকটাই ডিফারেন্ট। ইট ফিলস ভেরি সফট, প্রিমিয়াম, ডিউরেবল অ্যান্ড ট্যাঙ্গেল ফ্রি। সো বাডস ক্লাসিকের ব্রেডেড কেবল আমাকে রিয়েলি ইমপ্রেসড করেছে। বাট 3.5 mm জ্যাকটি হচ্ছে স্ট্রেট শেপের, প্লাস্টিক মেড, গোল্ড প্লেটেড না। আর জয়েন্টটা মোটামুটি ডিউরেবলই মনে হয়েছে, বেশ ফ্লেক্সিবল, বাট আরও একটু এক্সট্রা প্রোটেকশন দেওয়া উচিত ছিল আই থিঙ্ক। কেবলটির উপরের দিকে আসলে মিডিল পোর্শনে পাচ্ছি আমাদের কন্ট্রোলার বারটি, প্লাস্টিক মেড। বাই দ্য ওয়ে রিয়েলমি কিন্তু তাদের বাডস ক্লাসিকে বেশ ভালো কোয়ালিটির প্লাস্টিক ইউজ করেছে। ইট ডাজন্ট ফিল চিপ অ্যাট অল। কন্ট্রোলার বার এবং ওয়্যারের যে জয়েন্ট রয়েছে এখানে আমি পার্সোনালি মনে করি আরও অনেক বেশি ফোকাস দেওয়া উচিত ছিল রিয়েলমির। ওয়্যারের এই দুই জায়গার জয়েন্ট আরও স্ট্রং দেওয়া উচিত ছিল ডেফিনেটলি। সো কন্ট্রোলার বারটির ফ্রন্টে রয়েছে একটি মাল্টিফাংশনাল বাটন যেটা দিয়ে মিউজিক প্লে, পজ, কল, আনসার, রিজেক্ট এইগুলো করা যায়। আর ব্যাক সাইডে রয়েছে একটি মাইক্রোফোন। সো উইদাউট এনি ফার্দার ডিউ এটার মাইক্রোফোনের র কোয়ালিটিটা আমরা টেস্ট করে আসি। এখন যে সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন তা রেকর্ড করা হচ্ছে রিয়েলমি বাডস ক্লাসিকের বিল্ট ইন মাইক্রোফোন থেকে, এবং আমি একদম নর্মাল কন্ডিশনে রেকর্ড করতেছি যাতে আপনারা বুঝতে পারেন ইনডোর কন্ডিশনে এটার মাইক্রোফোনের কোয়ালিটি কী ধরনের পারফরমেন্স করে। বাই দ্য ওয়ে টাইটেলে হয়তো আপনারা গিভওয়ে লেখা দেখতে পারতেছেন। আমি এইটা সহ আরও কিছু প্রোডাক্ট অ্যাড করে আমার যতটুকু পারি, মোটামুটি আমার সাধ্যের মধ্যে যতটুকু পারি, একটা বড় সড়ো গিভওয়ে করার প্ল্যান করতেছি 20,000 সাবস্ক্রাইবার হওয়া উপলক্ষে। সো আমাকে কিছু সময় দিয়ে সহযোগিতা করেন, আমি আরও কিছু প্রোডাক্ট কালেক্ট করি, তারপরে এইটা সহ সব কিছু আপনাদেরকে গিভওয়েতে কীভাবে পার্টিসিপেট করবেন বা কীভাবে কী কী প্রাইস থাকতেছে এইগুলো সব কিছু নিয়ে আমি ডিটেলসে একটা আলাদা করে ভিডিও করব। সো অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন যাতে আমরা যখন গিভওয়ের ভিডিও আপলোড করবো তখন আপনাদের কাছে যাতে নোটিফিকেশনটা চলে যায়। সো লেটস ব্যাক টু দ্য প্রোডাক্ট। নাও দ্য ইয়ারশেল। ইয়ারশেলটি সম্পূর্ণ প্লাস্টিক মেড। ডিজাইন ওয়াইজ অ্যাপলের ইয়ারফোন থেকে ইন্সপায়ার্ড। অ্যাপলের ইয়ারফোন এবং রিয়েলমি বাডস ক্লাসিকের কিছু মিল থাকলেও অনেকগুলাই অমিল রয়েছে। আপনারা হয়তো স্ক্রিনে দেখেই বুঝতে পারতেছেন অ্যাপলের ইয়ারফোন থেকে রিয়েলমি বাডস ক্লাসিক অনেকটাই ছোটো সাইজে, বাট ফিটিংয়ে মোটামুটি ওই রকমই ফিলিংস দেয়। আমার ইয়ারে অনেক পারফেক্টলি ফিট হয়েছে এবং রিয়েলমি বাডস ক্লাসিক কিন্তু অনেক লাইট, যার কারণে ফিটিং অ্যান্ড কমফোর্ট অনেক ভালো ছিল। ওয়ারে বেশ কিছুক্ষণ টানাটানিও করেছি। সো আই থিঙ্ক অ্যাপলের ইয়ারফোনগুলো আগে যারা ইউজ করেছেন, যাদের কমফোর্টেবল লেগেছে তাদের কোনো ধরনের কোনো সমস্যাই হবে না। বাট যারা সিলিকন ইয়ার টিপসের ইয়ারফোন আগে ইউজ করেছেন বা ইউজ করতেছেন তারা যদি এটাতে শিফট হন তাহলে একটু উইয়ার্ড লাগতে পারে। অ্যান্ড নয়েজ আইসোলেশন নিয়ে বলতে গেলে বাইরের নয়েজ মোটামুটি আইসোলেট করে। রিয়েলমি বাডস ক্লাসিক আপনারা দুইটি কালারের অপশনে পেয়ে যাবেন, দ্য ব্ল্যাক ইটসেলফ অ্যান্ড হোয়াইট। নাও দ্য সাউন্ড কোয়ালিটি। রিয়েলমি বাডস ক্লাসিকের ড্রাইভার হিসাবে রয়েছে 14.2 মিলিমিটারের ড্রাইভার, হুইচ ইজ প্রিটি বিগ। আমরা এই সেগমেন্টে নর্মালি 10 থেকে 11 মিটারের ড্রাইভারই দেখে থাকি ইয়ারফোনগুলোতে। এই বিগ ড্রাইভার যে সাউন্ড কোয়ালিটি প্রডিউস করে তা প্রিটি কুল। এই বাজেট সেগমেন্টের আদার চাইনিজ ইয়ারফোনগুলোর সাথে যদি কম্পেয়ার করি তাহলে সাউন্ড কোয়ালিটিতে স্পেশালি রিয়েলমি বাডস ক্লাসিক অনেকটাই এগিয়ে থাকবে। বাট এইটি ইন ইয়ার ইয়ারফোন হওয়ার জন্য বেশ ভালো অ্যামাউন্টের বেস থাকার পরও আপনি খুব একটা বুমি এবং পাঞ্চি বেস ফিল করবেন না। এই জায়গাতেই ইন ইয়ার ইয়ারফোনগুলো মানে সিলিকন ইয়ার টিপস সহ যে ইয়ারফোনগুলো রয়েছে ওইগুলো এটা থেকে বেশ এগিয়ে। ভোকালটা রিয়েলমি বাডস ক্লাসিকে বেশ ক্লিয়ারলি লিসেন করা যায়। ট্রাভেল সেকশনেও মোটামুটি স্পার্ক রয়েছে।
ওভারঅল এটার সাউন্ড সিগনেচার এনজয় করার মতো, বাট রিয়েলমি এই ইয়ারফোনটিকে হাফ ইন ইয়ার ইয়ারফোন দিয়ে আই উইল সে নষ্ট করেছে। নাও গেমিং, আমরা এটা পাবজি মোবাইলে টেস্ট করেছি রিয়েলমি ক্লাসিক বাডস। যদিও গেমিং সেগমেন্ট এই ইয়ারফোন দিয়ে টেস্ট করার প্ল্যানে ছিল না আমার, পরে এটার সাউন্ড সিগনেচার দেখে চিন্তা করলাম টেস্ট করি। অ্যান্ড টু বি অনেস্ট গেমিংয়ে আমি স্যাটিসফাইড আবার স্যাটিসফাইডও না। গেমিংয়ে এনিমির ফুড স্টেপগুলো দূর থেকে ক্যাচ করতে হলে কিন্তু ইয়ারফোনে বেসের স্পার্ক থাকা খুবই প্রয়োজন, যা আপনি রিয়েলমি বাডস ক্লাসিকে পাবেন না ডিউ টু দ্য হাফ ইয়ার ডিজাইন। এনিমির ফুড স্টেপ বা গানশটগুলো একদম কাছে থেকে আসলে মোটামুটি ভালো করেই ক্যাচ করা যায় এবং ডাইরেকশনটাও ইজিলি বোঝা যায়। দ্যাটস ওয়াই আমি ইমপ্রেসড আবার ইমপ্রেসডও না। সো আমার সাজেশন থাকবে গেমিং এইটাকে স্কিপ করাই বেটার হবে আপনাদের জন্য। যারা 500-600 টাকার মধ্যে একটি রিলায়েবল ব্র্যান্ডের গুড কোয়ালিটির গুড বিল্ড কোয়ালিটির ইয়ারফোন যারা খুঁজতেছেন, আপনাদের জন্য রিয়েলমি বাডস ক্লাসিক হচ্ছে পারফেক্ট অপশন। আশা করি এই জিনিসটা সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া পেয়েছেন। যদি কোনো কিছু মিস করে থাকি অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে প্লিজ হিট দ্য লাইক বাটন, অলসো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। দেখবেন নেক্সট কোনো অসাম ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।